আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়েলকাম টু জান্নাত বার্ড হাউস। আজকে কিছু অসাধারণ পাখি কালেকশন নিয়ে আপনাদের কাছে আসলাম। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। স্পেশাল পাখি, যে পাখি হয়তো বা আপনারা আগে কখনোই দেখেননি, পুরো ভিডিওটা দেখবেন। টেনে টেনে দেখলে বুঝতে পারবেন না। এখানে কোনুরের অনেক প্রজাতির আছে। গ্রিন চেক কোনুর, পাইনঅ্যাপেল কোনুর, সিঙ্গেল রেড ফ্যাক্টর, ডাবল রেড ফ্যাক্টর, মং প্যারট আছে, ব্রিডিং পেয়ার। এবং আজকের স্পেশাল পাখিটা হলো যে সুপার প্যারট। এটা হয়তো বা আপনারা আগে কখনো দেখেননি। পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। অসাধারণ কালেকশন। জাপানিজ বার্জেরিকার রানিং পেয়ার আছে, সেমি অ্যাডাল আছে, বেবি আছে, গোল্ডেন ফিন্স আছে, ককাটেলের টেম সাইজ বেবি আছে, এবং লরিকেট টেম লরিকেট বেবি আছে, এবং ব্রিডিং পেয়ারও আছে। যদি লাগে আমাকে জানাবেন ইনশাল্লাহ। আর পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। টেনে টেনে যদি দেখেন কিছুই বুঝতে পারবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এবং ফেসবুকে হলে আমার আইডিটাকে ফলো করে রাখবেন। আর একটা কথা, পাখি কিন্তু আমি কোনো প্রকার ডেলিভারি দিই না। পাখি যদি নিতে হয় আমার লোকেশনে আসতে হবে। আমার লোকেশন ঢাকা মিরপুর 13। আবারও বলে দিচ্ছি, পাখি কোনো প্রকার ডেলিভারি হবে না। যদি পাখি নিতে চান তাহলে আমার লোকেশনে এসে নিতে হবে। এবং যদি আপনি কোনো পাখির ডিএনএ করাতে চান, তাও আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি পাখির ডিএনএ করাই। ইন্ডিয়া চেন্নাই থেকে, রেড ভ্যালি কোম্পানি থেকে ডিএনএ করাই। যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের পাখির ডিএনএ করা সম্ভব। আর এখানে যে কনুরগুলো দেখছেন, এখানে গ্রিন চেক কনুর, পাইনঅ্যাপেল কনুর। পাইনঅ্যাপেল কনুরের মধ্যে সিঙ্গেল রেড ফ্যাক্টর আছে, ডাবল রেড ফ্যাক্টর আছে। এগুলো হলো সেমি অ্যাডাল আছে এবং অ্যাডাল আছে। যেই পাখি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন ইনবক্স বা আমার মোবাইলে। তো আমি আপনাদেরকে প্রাইসগুলো বলে দিব। আবারও বলছি, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখবেন। টেনে টেনে যদি দেখেন তাহলে বুঝতে পারবেন না। এখানে ইনশাল্লাহ অনেক ভালো জাতের পাখি আছে, যেগুলো হয়তো বা আপনারা আগে কখনো দেখেননি। ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর ভিডিওটা শেয়ার করে আপনার বন্ধুবান্ধবকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ। ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এইটা হলো সুপার প্যারট। এখানে 3টা মেল আছে, একটা ফিমেল আছে। এগুলার বয়স আনুমানিক 3 বছর প্লাস হবে, মানে রানিং এগুলা। যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন। ডিসপ্লেতে আমার মোবাইল নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, বা আমাকে ইনবক্স করতে পারেন, কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। এগুলো হলো লরিকেট টেম বেবি, 4 মাস প্লাস বয়স এগুলার। এগুলো লোকাল ব্রিড, ডিএনএ করা আছে, ক্লোজ রিং। আমার খামারের পাখি এগুলা। রিংয়ের মধ্যে আমার খামারের নাম এবং নম্বর দেওয়া আছে, ডিএনএ করা আছে। দুইটাই হলো মেল। যদি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। এই জাপানিজগুলো হলো নিউ অ্যাডাল। আপনারা যদি চান সেমি অ্যাডালও নিতে পারবেন, আমার কাছে আছে। অ্যাডাল আছে, মাস্টার পেয়ার আছে, এবং টেম সাইজ বেবি আছে। যেগুলোই লাগে আমাকে জানাবেন, ইনশাল্লাহ দিতে পারবো। এবং আমার কাছে মিউটেশন আছে, হোয়াইট ডিএফ, ক্রিমিনো ডিএফ এবং ক্লাসিক মিউটেশনের জাপানিজ আছে। আমার কাছে কোনো ইয়েলো ডিএফ বা লুটিনো কোনো জাপানিজ নাই। এই লরিকেট হলো মাস্টার পেয়ার, 3বার আমার বাসায় ডিম বাচ্চা করেছে। যদি এই লরিকেট নিতে চান নিতে পারবেন, বাচ্চা সহ আছে। যদি বাচ্চা ছাড়া নিতে চান তাও নিতে পারবেন। যদি লাগে জানাবেন। লুটিনো বার্জেরিকার আছে, লুটিনো এবং ক্রিমিনো আর এলভিনো সবগুলো রেডাই। মাস্টার পেয়ার আছে, রানিং আছে, অ্যাডাল আছে।
লাগলে জানাবেন ইনশাল্লাহ।